হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি KFC তে ফ্রি চিকেন খাওয়ার জন্য। আপনাকে এই ফ্রি চিকেন খাওয়ার জন্য অবশ্যই কুরকুরের চিপসের প্যাকেট নিয়ে আসতে হবে, যার দাম মাত্র 10 টাকা। আমরা এখন চিকেন অর্ডার করছি। আমরা এখন চিকেন অর্ডার করার পর একটা টোকেন দেওয়া হয়েছে, এই টোকেনটা দিয়ে আপনাকে ডাকা হবে চিকেন নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন অনেকগুলো চিকেন পেয়ে গেছি আমরা। দেখতে পাচ্ছেন চিকেনের সাইজটা অনেক বড়। আপনাকে অবশ্যই 150 টাকার দামের একটা চিকেন অর্ডার করতে হবে, সাথে আপনি 150 টাকার দামের আরেকটা চিকেন ফ্রি পেয়ে যাবেন। তার জন্য আপনাকে অবশ্যই কুরকুরের প্যাকেট সাথে জমা দিতে হবে। আমরা 3টে চিকেন অর্ডার করেছিলাম, সাথে আমরা আরও 3টে চিকেন ফ্রি পেয়েছি। একজন সর্বোচ্চ 3টি প্যাকেট দিতে পারবে। 3টি প্যাকেট একজন দিলে 6টা চিকেন পাবেন, আর কি লাগে। আপনারা এই অফারটি মিস করবেন না। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই কুরকুরের অফারটি থাকবে। আর হ্যাঁ, অবশ্যই কুরকুরের চিপসের প্যাকেটটা সাথে করে নিয়ে আসবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের মনুবিডি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।